আসসালামু আলাইকুম। আজকের অ্যাডভান্স লেভেলের ক্লাস 10 সবাইকে স্বাগতম। পুরো ক্লাস জুড়ে আছে আমি আছি নাইম সরকার, অ্যান্ড লেটস গেট ক্র্যাকিং। সো আচ্ছা, আমি প্রথমেই ক্লাসে বেশ কিছু করে দিছি, আপনারা করে দিলাম। সেটা স্ক্রিন একটু দেখতে বললেন, এনারা ডুয়েট করবেন, অর্থাৎ একসাথে প্র্যাকটিস করবেন। চলেন আজকে আমাদের ক্লাসের পরে চলে যাই। সো সবার পারফরমেন্স রিয়েলি অসম, সাস দ্যাটস ব্রিলিয়েন্ট। তো আজকে আমরা ক্লাসের যে জিনিসগুলি আলোচনা করছি সেগুলো হচ্ছে যে আমরা কথা বলার সময় শুরুতে আমরা কি ইউজ করব, মাঝে কি ইউজ করব, শেষে দ্যাটস ইংলিশে বলে কানেক্টর। আচ্ছা, যেটার নাম হচ্ছে কানেক্টর। আমরা আজকে কানেক্টরগুলিকে নিয়ে কথা বলবো। ওয়েল, তো শুরুতেই যেমন বলতে পারি আমরা ফার্স্ট অফ অল, শুরুতে স্টার্ট করার সময় আমরা কি বলে আই গেট আপ ফ্রম ইট, না, আমরা এখানে ফার্স্ট অফ অল যখন আমি আরও কিছু অ্যাড করবো, মোর ওভার, ফার্দার মোর, অপোজিটে চলে গেলে অন দ্য আদার সাইড, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, তারপর অ্যান্ড ফাইনালি যে ওয়ার্ডগুলি আছে কানেক্টর, সেগুলি আমরা এখানে শিখবো। ওয়েল, আজকে তাহলে আমরা একটু কানেক্টরগুলিকে একবারে একটু দেখে নিই। বেশ কিছু কানেক্টর নিয়ে আমি আপনাদের সাথে কাজ করতেছি। ওয়েল, প্রথমেই আমরা কিছু কানেক্টর নিয়ে কাজ করব, যেটা মানে আমরা এগুলিকে সুন্দরভাবে বলি যে লজিক্যাল বা সিকোয়েন্সিয়াল অর্ডার, ইংলিশ গ্রামারের নাম বলে। যেমন আমি শুরু করব ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, আমরা এই শব্দে শুরু করব। এখানে আমরা দেখতে পারতেছি ফার্স্টলি শব্দটা আছে, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, মানে ফার্স্ট অফ অল। তো এখানে আমরা ফার্স্টলি পরিবর্তে কি ইউজ করতে পারি, আমরা ফার্স্ট অফ অল ইউজ করতে পারি। যে শুরুতেই, কথার শুরুতে আমরা কী করতে পারি, ফার্স্ট অফ অল। এটা একটা খুব সুন্দর কানেক্টর, যেটা সেন্টেন্স ফার্স্ট অফ অল, ফার্স্ট অফ অল। তারপর সেকেন্ডলি, থার্ডলি, ভাবে আমাদের কথাগুলিকে সাজাতে পারি। এরপর বারবার যে প্রবলেমটা হয়, আমরা যেমনকে দেন এগুলির পরিবর্তে আমরা ইউজ করতে পারি নেক্সট, লাস্ট, ফাইনালি। তো কথাগুলিকে যখন অ্যাড করবো তখন আমি অ্যাড করতে পারি ইন অ্যাডিশন অথবা ফার্দার মোর, অলসো। তারপর অ্যাট প্রেজেন্ট বা প্রেজেন্টলি, অ্যাট প্রেজেন্ট আপনি কী করতেছেন। ওয়েল, তো এই হলো আমাদের যে অর্ডারলি করতেছি। যেমন আমি যদি এক্সাম্পল দিয়ে দিই তাহলে একটু সুবিধা হবে বুঝতে। যেমন তো আমি মানে এখানে একটা ওয়ার্ড ইন অ্যাডিশন আমরা অ্যাড করতে পারি। ইন অ্যাডিশন মানে হচ্ছে প্লাস বা ফার্দার মোর আমরা অ্যাড করতে পারি। কীভাবে দেখেন, ফর এক্সাম্পল, I've been working at Taiwan University of Technology, and এখানে and I have been teaching English। আচ্ছা, এবং আমি লিখলাম যে সেখানে আমি টিচিং করি। এখন আমি পরের সেন্টেন্স আমি কী দিতে পারি, ইন অ্যাডিশন অথবা ফার্দার মোর, আমরা সেটাকে করতে পারি ফার্দার মোর, বা মোর ওভার, আমরা সেটাকে ইউজ করতে পারি, যে মোর ওভার ইউজ করতে পারি বা ফার্দার মোর ইউজ করতে পারি। ফার্দার মোর, আরও যদি আমি বলি আমরা এটা এডিশনাল, ফার্দার মোর ইউজ করতে পারি, ইন অ্যাডিশন দিতে পারি আমি। তো আমি এখানে ইউজ করলাম ফর এক্সাম্পল ফার্দার মোর দিতে পারি বা ইন অ্যাডিশন, in addition, I've been teaching human resource management as well. In addition, I've been teaching human resource management. তো এই যে এখানে যে ইন অ্যাডিশন শব্দটা আমি অ্যাড করলাম, এটাই হলো যে আমরা কথা বলার সময় বারবার অ্যান্ড ব্যবহার না করে আমরা ইন অ্যাডিশন, ফার্দার মোর, মোর ওভার এই কথাগুলো মানে আমি অ্যাড করতে পারি। সেটা আমাদের ল্যাঙ্গুয়েজের যে মানটা আছে সেটাকে অনেক বাড়ায় দেয়। হ্যাঁ, সেটা যে ইন অ্যাডিশন শব্দটা এখানে ল্যাঙ্গুয়েজটাকে খুব সুন্দর করে দিল, ইন অ্যাডিশন। তো আমি আজকে একটু করে দিছি, নেক্সট ক্লাসগুলিতে আরও ডেভেলপ করে দেবো। আপনার ফার্স্ট অফ অল, ফার্স্টলি, সেকেন্ডলি, নেক্সট, লাস্ট, ফাইনালি, ইন অ্যাডিশন, ফার্দার মোর, অলসো অ্যাট প্রেজেন্ট, এগুলি আমরা শিখে ফেলবো প্রথমেই। আচ্ছা, তারপর আরও যখন আমরা অ্যাড করবো, এটাকে বলি আমরা অর্ডার অফ ইম্পর্টেন্স, এটা বোঝানোর জন্য আমরা অ্যাড করি। আচ্ছা, সেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টলি, মোস্ট সিগনিফিক্যান্টলি, অ্যাবভ অল, প্রাইমারিলি, ইটস অ্যাসেনশিয়ালি। তো আমরা এই কথাটা আমরা মোস্ট অর্ডার অফ ইম্পর্টেন্সে আমরা অ্যাড করতে পারি। আচ্ছা, মোস্ট সেকেন্ডলি, অ্যাবভ অল, সর্বোপরি, এই শব্দটা অ্যাড করতে পারি। তো আগের সেন্টেন্সটাতে যখন আমি আরও কিছু মানে ইম্পর্টেন্স মোস্ট সিগনিফিক্যান্টলি,
আমি যদি অ্যাড করতে চাই, তাহলে এখান থেকে অর্ডার অফ ইম্পর্টেন্স থিম মানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমি অ্যাড করব। তাহলে আমি লিখলাম মোস্ট সিগনিফিক্যান্টলি, মোস্ট সিগনিফ তো আমরা এখানে মোস্ট সিগনিফিক্যান্টলি অ্যাড করতে পারি, সিগনিফিক্যান্টলি মোস্ট সিগনিফিক্যান্টলি। এখানে আমি আরেকটা জিনিস আমি অ্যাড করতে যাচ্ছি যেটা মানে মোস্ট ইম্পর্ট্যান্ট। মোস্ট সিগনিফিক্যান্টলি I've been working at as an foreign expert, to as an foreign expert affairs PR China। তো এই যে একটা অ্যাড করে দিলাম মোস্ট ইম্পর্টেন্টলি, এটা আর একটা আমার কানেক্টর, সরি মোস্ট সিগনিফিক্যান্টলি সেটা আমরা অ্যাড করেছি। তো এই যে ওয়ার্ডটা এটা কিন্তু আমার কথা এবং লেখার মান দুটাকেই কিন্তু কিন্তু ইংরেজিতে এটা দ্যাটস রিয়েলি ইট হ্যাজ এ গ্রেট ইম্প্যাক্ট লেখার সময় যে মোস্ট। তো সেখানে আমি একটু অ্যাড করে দিলাম। দেখেন এখন লেখার মানগুলো, আই বিন ওয়ার্কিং এট তাইওয়ান ইউনিভার্সিটি অফ টেকনোলজি অ্যান্ড আই হ্যাভ বিন টিচিং ইংলিশ। ইন অ্যাডিশন আই বিন টিচিং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। মোস্ট ইম্পর্টেন্টলি আই বিন ওয়ার্কিং অ্যাজ এন ফরেন এক্সপার্ট অ্যাফেয়ার্স পিপলস রিপাবলিক অফ চায়না। দ্যাট সাউন্ডস গ্রেট। সো এই জন্য এই অর্ডারস অফ ইম্পর্টেন্সগুলি দরকার যদি কোনো আমি ইম্পর্টেন্ট বা প্রাইমারিলি বা অ্যাড করতে চাই কোনো কিছু। তো মোস্ট ইম্পর্টেন্টলি, মোস্ট সিগনিফিক্যান্ট, অ্যাবভ অল, প্রাইমারিলি, ইন এসেনশিয়ালি, এটা রাইটিং এবং স্পিকিং দু ক্ষেত্রেই আমাদের লেখাকে খুব সুন্দর করে। এবার আসি অন মানে কন্ট্রাস্ট, মানে যখন আমি এখান ছেড়ে অন্য কিছু একটা কথা বলবো, মানে এই রিলেটেড চায়না বাদ দিয়ে যদি আমি এখন মানে অন্য দিকের কথাগুলি বলতে চাই, তাহলে এটা কন্ট্রাস্টে চলে যাবে, এটা আমরা কন্ট্রাস্ট। তো সেখানে আমরা হাউএভার, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, বাই কম্প্যারিজন অর ইন কম্প্যারিজন, ইন কন্ট্রাস্ট এই কথাটা ব্যবহার করতে পারি। তো এগুলি খুবই সুন্দর এক্সপ্রেশন, আর আমি মনে করি এই কন্ট্রাস্ট ওয়ার্ডগুলি মানে আমাদের লেখাকে অনেক সুন্দর করে এবং আমাদের লেখার যে লেক্সিক্যাল রিসার্চ সেটাকেও বাড়াই দেয়। তো আমি আগের সেন্টেন্সটাকে এখন লিখে দিই। আমি এখন অন দ্য আদার হ্যান্ড দিয়ে একটা কথা বলবো, বা তো অন দ্য আদার হ্যান্ড আমি কী করি, অন দ্য আদার হ্যান্ড on the other hand I have been working as a consultant. I've been working as a consultant on the other মানে on the other hand অপর দিকে আমি কনসালটেন্ট হিসেবে কাজ করতেছি বোথ হোম অ্যান্ড অ্যাব্রড, দেশ এবং বিদেশে। তো সেটা আমি এখন অন্য একটা জিনিসকে বোথ হোম অ্যান্ড অ্যাব্রড, দেশ এবং বিদেশে। তো সেই জিনিসটাকে আমি যখন অ্যাড করলাম তখন আমি কী শব্দ ইউজ করলাম, অন দ্য আদার হ্যান্ড। তো অন দ্য আদার হ্যান্ড এই যে আমি কানেক্টরটা ইউজ করলাম, দ্যাটস রিয়েলি এ গ্রেট কানেক্টর, খুব সুন্দর একটা কানেক্টর আমরা যেটা ইউজ করতেছি, অন দ্য আদার হ্যান্ড, ভেরি ফ্যান্টাস্টিক কানেক্টর। তো আপনারা এই অটোমেটিক সে আমাকে মানে এই যে অন দ্য আদার হ্যান্ড যে ইয়েটা আছে মানে খুব সুন্দরভাবে এটা সিগনিফিক্যান্টলি আমার লেখা বা বলার মানকে অনেক বাড়াই দিয়েছে, অন দ্য আদার হ্যান্ড। তো এই জন্য কানেক্টর একটা ইংলিশে খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যে লেখায় কানেক্টর ইউজ করতে হয়, লেখাটা তো অবশ্যই ইউজ করতে হবে, এবং বলার ক্ষেত্রে বারবার আফটার দ্যাট, দেন আফটার দ্যাট এগুলির চেয়ে এই ওয়ার্ডগুলি রিয়েলি ইট হেল্পস এ গ্রেট ডিল। এক্সকিউজ মি। সো অন দ্য আদার হ্যান্ড যেটা আজকে আমরা শিখলাম, অ্যান্ড দিস রিয়েলি ফ্যান্টাস্টিক। সো এটা কন্ট্রাস্ট আমরা ব্যবহার করি কিসের জন্য, যে আমি এখন যা বলতেছি এর বিপরীত আরও কিছু অ্যাড করতেছি বিপরীত দিক থেকে। তো এতক্ষণ আমি বলতেছিলাম চায়না রিলেটেড, অন দ্য আদার হ্যান্ড আমি দেশ এবং বিদেশে কাজ করি কনসালটেন্ট হিসেবে, সেটাকে যখন অ্যাড করতে গেছি তখন আমি অন দ্য আদার হ্যান্ড জিনিসটাকে আমি অ্যাড করেছি। সো দ্যাটস এ রিয়েলি গ্রেট কানেক্টর। সো এটা বলার সময় আমাকে বলতে হবে। এখন কথা হলো স্যার এগুলো মনে থাকে না, একটা কোয়েশ্চেন্স ফ্রিকুয়েন্টলি আই রিয়েলি গেট ফ্রম দ্য স্টুডেন্টস। তো সেটা মনে থাকে না কারণ হচ্ছে আমি ইউজ করি না। আমি যদি ডে টু ডে লাইফ এগুলো ইউজ করি তাহলে কিন্তু আমার মনে থাকবে, যেরকম আমি লিখলাম কয়েকবার বললাম, এগুলিতে বলার অভ্যাস করলে আস্তে আস্তে ঢুকে যাবে। তো আপনি কোনো যে মনে রাখতে হলে দুটো জিনিস করতে হয়, এক ডে টু ডে লাইফ ইউজ করতে হয়, সেকেন্ড হচ্ছে রাইট করতে হয়। তো
এটা আমরা এখন তাহলে খুব সুন্দরভাবে কন্ট্রাস্টের ব্যাপারটা বুঝতে পারছি। তো কন্ট্রাস্টের যে কোনো ওয়ার্ড নিলেই সেটা বোঝা যাবে। ওয়েল, এখন আমি রেজাল্ট যখন বলি যে আমরা এই কাজটা করছি, এখন আমাকে এই কারণে আমাকে মানে এই ফলস্বরূপ আমি এটা করতে চাচ্ছি বা এটা করতে চাই। এজ এ রেজাল্ট যখন বলতে এজ এ কনসিকুয়েন্স, দেয়ার ফর, দাস, কনসিকুয়েন্টলি, হ্যান্স। তো এই শব্দটা আমরা এজ এ রেজাল্ট হিসেবে কথাবার্তা বলতে হয় বা লিখতে হয়। তো আমরা এটা দেখি অ্যাজ এ রেজাল্ট ইউজ কীভাবে করা যায় সেন্টেন্সটাকে। I've got I have a Cambridge Celta. I have a Cambridge Celta. আচ্ছা, I have a Cambridge Celta. Therefore, এই কারণে as a result, therefore, তো আমি therefore কি এই কারণে আমি কি করতে পারি, সেটা হলো therefore therefore I could teach, আমি টিচ করতে পারি। Therefore I could teach I could teach international students, local and international student I could teach। যেহেতু আমার এটা আছে তো আমি সরাসরি বলতে পারি I have a Cambridge Celta, that means I possessed বা I've obtained তো দিতে পারি I've obtained or I have secured a Cambridge Celta। সিকিউর মানে অর্জন করা, তো আমি সেই শব্দটা ইউজ করতে পারি I have secured a Cambridge Celta। সো তো এই কারণে কি হচ্ছে therefore, এই কারণে I could teach international students around the globe alright। সো আমি পুরো পৃথিবীর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়তে পারি অ্যাজ এ রেজাল্ট, এই কারণে, ফর দিস রিজন, দেয়ারফর মানে এই কারণে। সো এটা রেজাল্ট হিসেবে বলি I have secured a Cambridge Celta, therefore I could teach international students around the globe. Brilliant. So it's a very nice connector, therefore. So therefore এখানে ইউজ করতে পারি। তারপর হচ্ছে কনসিকুয়েন্টলি আমি ইউজ করতে পারি অ্যাজ এ রেজাল্টের যে জিনিসগুলি আছে সেটা রিয়েলি ভেরি গুড ওয়ার্ড। রেজাল্টের যে ইয়েটা আছে অ্যাজ এ রেজাল্ট, এর ফলে সেখানে আমি অ্যাজ এ রেজাল্ট ইউজ করতে পারি। অ্যাজ এ কনসিকুয়েন্স, therefore, thus, তারপর হচ্ছে কনসিকুয়েন্টলি, তো সবই আমি ব্যবহার করতে পারি। তারপর হ্যান্স, এই কটা আমি ইউজ করতে পারি। তো দ্যাটস আ রিয়েলি ভেরি গুড কানেক্টর যদি আপনি রেজাল্টের ইয়েতে যান। এবং কম্প্যারিজন, সিমিলারলি, লাইকওয়াইজ, অলসো, মানে আমরা যখন কম্প্যারিজনে যাই অলসো মানে আমি এটাও করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা অলসো বা কম্প্যারিজন যখন করি তখন লাইকওয়াইজ বা অলসো শব্দটা ইউজ করতে পারি, মানে আই ক্যান ডু ইট অলসো। তো আমি অলসোটা ইউজ করে দেখাই। তো অলসোটা যদি আমি সেন্টেন্সটাতে অ্যাড করতে চাই কীভাবে, আই কুড টিচ ইন্টারন্যাশনাল স্টুডেন্টস। আচ্ছা, therefore I could teach international students around the globe। আচ্ছা, তারপর আরেকটা as well as local student। আচ্ছা আচ্ছা, এই এটা অ্যান্ড, আচ্ছা একটা কানেক্টর ইউজ, আরেকটা নতুন অ্যান্ডের একটা নতুন কানেক্টর ইউজ করে দেখাই যেটা as well as local student also, local students also। well, সো এবার যদি আমরা পুরোটাই দেখে নিই, কানেক্টর ইউজ করে লিখছি দেখেন। আমার সম্বন্ধে যদি বলতে লিখছি ওয়েল, ফার্স্ট অফ অল আই বিন ওয়ার্কিং, এখানে আমি ফার্স্ট অফ অল ইউজ করতে পারি। ফার্স্ট অফ অল বলে আমরা একটা কিছু বলে তারপর শুরু করতে হলে ফার্স্ট অফ অল I'd like to introduce myself, তারপর আমি শুরু করতে পারি। I've been working at Taiwan University of Technology. I've been teaching English. In addition, I've been teaching Human Resource Management. Most significantly, I've been working as in Foreign Expert Affairs, People's Republic of China. On the other hand, I have been working as a consultant both home and abroad. I've secured a Cambridge Celta, therefore I could teach international students around the globe as well as local students also. এই যে অলসোটাকে আমি সেখানে ইউজ করতে পারতেছি, যেটা
সো দে আর রিয়েলি গুড কানেক্টার্স। সো সো আপনারা ক্লাসটা বুঝতে পারছেন, আর অবশ্যই প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। মনে রাখবেন এখন আপনারা শিখলেন মানে হচ্ছে লার্নিং মেক্স ম্যান লার্ন ইট। তো পারফেক্ট হতে হলে প্র্যাকটিস করতে হবে। তো ভালো থাকবেন, হ্যাভ এ নাইস ডে, চিয়ার্স।